কষ্টের টাকায় আপনাদের স্বপ্ন পূরণ হবে এই তিনটে পিসি দিয়ে। তিনটা প্যাকেজ থাকবে। সেক্ষেত্রে আমরা কিছুটা বলতে পারি যে i5 10 জেনের মতন আমরা এর পারফরমেন্সটা পেতে পারি। এর রিড রাইটটা অনেক বেটার বলে আমরা এই পিসিতে রেখেছি। 8GB র্যাম, 256GB NVMe, একটি মাউস কিবোর্ড, একটা ক্যাসিং দিয়ে পিসিগুলো নিয়ে যাবেন। কষ্টের টাকা দিয়ে পিসি ক্রয় করবেন, সেটার জন্য আপনাদের পজিটিভ থিঙ্কে কাজগুলো করেন। আর এখানে আমরা প্রসেসর হিসেবে যেহেতু Ryzen 5600G রেখেছি, এই প্রসেসরটা কিন্তু ম্যাক্সানের একটা মাদারবোর্ড, অফিসিয়াল মাদারবোর্ড এবং 3 বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড। Crosshair-এর DDR4 8GB 3200 MHz এর লাইফ টাইমের একটি র্যাম, 335 মডেল একটি ক্যাসিং। এটা কিন্তু ARGB ক্যাসিং, 12 জেনের একটা প্যাকেজ। এটা প্রসেসরটা 12400 মডেল একটি প্রসেসর, এটা 6 কোর 12 থ্রেড এবং এই মাদারবোর্ডটা কিন্তু গিগাবাইটের B760 DS3 মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা অফিসিয়াল একটি মাদারবোর্ড। স্টোরেজ হিসেবে রেখেছি কিন্তু 500GB ASP ব্যান্ডের একটি M.2 NVMe। দেখাও রবিন, এটা কিন্তু ARGB ফ্যান চাইলে অফ করা যাবে এবং কালারটা কিন্তু চেঞ্জ করা যাবে। আচ্ছা, কয়টা ফ্যান থাকবে? এটা কিন্তু 5টা ফ্যান। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি পিসি বিল্ডের আরও একটি নতুন স্পেশাল ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি এসপি ট্রেড ইন্টারন্যাশনালে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে দর্শকদের জন্য কি ধরনের পিসি রেখেছেন? দর্শকদের জন্য খুব 3টে প্রিমিয়াম কোয়ালিটির কম্পিউটার রেখেছি। আর এইটা আসলে আমি বলতে চাই, কষ্টের টাকায় আপনাদের স্বপ্ন পূরণ হবে এই তিনটে পিসি দিয়ে। তিনটা প্যাকেজ থাকবে। তিনটে প্যাকেজ থাকবে। প্রাইস তো বেস্ট হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো ভিডিওটা আমরা শুরু করার আগে আপনাদের শোরুমের লোকেশনটা জেনে নিব। আমাদের শোরুমের লোকেশন আইসিটির প্রাণ কেন্দ্র, নিউ এলিফ্যান্ট রোড, আইসিটি ভবন, শপ 106-7। আমরা প্রথম যে প্যাকেজটা নিয়ে কথা বলবো, সাধ্যের ভিতরে বলতে পারেন আপডেট পিসি, মানে এই প্রাইজের ভিতরে। এই প্রাইজের ভিতরে এখানে প্রসেসর হিসেবে আমরা রেখেছি i5 8 জেনের একটা প্রসেসর। এতে 8500 মডেলের একটা প্রসেসর, 3 GHz এর প্রসেসর এবং 6 কোর 6 থ্রেড এবং 9 MB ক্যাশের প্রসেসর। এই প্রসেসরটা USD 630 গ্রাফিক্স আছে, অর্থাৎ এটা কিন্তু কিছুটা 10 জেনের ফেভারটা পাবেন এই প্রসেসরটা দিয়ে। পারফরমেন্সের দিক থেকে আমরা এখানে 6 কোর, যেহেতু 6 থ্রেড এবং 19 MB ক্যাশের প্রসেসর, সেক্ষেত্রে আমরা কিছুটা বলতে পারি যে i5 10 জেনের মতন আমরা এর পারফরমেন্সটা পেতে পারি। আর এখানে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি আপনাদেরই অনেকেরই প্রিয় 1G ব্যান্ডের 250 মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা 3 বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে কিন্তু HDMI পোর্ট, ডিসপ্লে পোর্ট এবং আপডেট যে পোর্টগুলো সব কিছু আছে। এবং সবচেয়ে বড় বিষয়, এখানে যে আপডেট যে স্টোরেজটা NVMe, এই মাদারবোর্ডে আপনারা সাপোর্ট করতে পারবেন। স্লট আছে। ওয়ারেন্টি তো এটা 3 বছরের ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড এবং এখানে 2টা র্যাম স্লট আছে। আপনার ইচ্ছা করলে 8/8/16 অথবা 16/16 32GB র্যাম ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ড ওয়ারেন্টি 3 বছর। ঠিক আছে। এখানে স্টোরেজ হিসেবে আমরা রেখেছি ওরিয়া ব্যান্ডের 256GB M.2 NVMe। এটি 3 বছর ওয়ারেন্টি সহ একটি M.2 NVMe। আর এটা দিয়ে 256GB। আর এই M.2 NVMe দিয়ে এর রিড রাইটটা অনেক বেটার বলে আমরা এই পিসিতে রেখেছি। এখানে র্যাম হিসেবে রেখেছি কিংস্টনের সাব ব্যান্ড, যেটি বলে আর কি HyperX-এর DDR4 8GB 2666 MHz একটি র্যাম এবং হিটসিনাল র্যাম এবং 3 বছর ওয়ারেন্টি সহ একটি র্যাম। এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি ওয়েবটেকের 2 বছর ওয়ারেন্টি সহ একটি পাওয়ার সাপ্লাই এবং এটা নিউ সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই। আর এই আমরা তো পিসি বিল্ড করার সময় বলি অবশ্যই আপনারা দেখে শুনে পাওয়ার সাপ্লাই নেবেন এবং নিউ সার্কিট পাওয়ার সাপ্লাই ছাড়া আপনারা পিসি বিল্ড করবেন না আশা করি। ওয়ারেন্টি 2 বছর, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এই পাওয়ার সাপ্লাই। আচ্ছা। আর এখানে ক্যাসিং হিসেবে আমরা রেখেছি টার্বো ব্যান্ডের একটি ক্যাসিং। এই ক্যাসিংটা 165 মডেল একটি ক্যাসিং এবং সামনে কিন্তু 2টা ARGB ফ্যান আছে এবং পিছনে একটি ARGB ফ্যান আছে। আর এখানে কিন্তু একটা আপনারা দেখছেন যে গ্লাস প্যানেল মতন, কিন্তু এটা আসলে টেম্পার গ্লাস না, কিন্তু প্লাস্টিকের একটা গ্লাসের মতন দেখতে, গ্লাসের মতো। আর এখানে মাউস কিবোর্ড হিসেবে রেখেছি iMice-এর N300 এর একটি মাউস, i5 এর 8 জেনের পিসি যেহেতু। আর এখানে এর সাথে মাদারবোর্ড 250। আর এই মাদারবোর্ডের সবচেয়ে আরেকটা বৈশিষ্ট্য ছিল 6 জেন থেকে 9 জেনের পিসি পর্যন্ত আপনারা সবগুলো প্রসেসর সাপোর্ট করবে। আর 8GB র্যাম, 256GB NVMe, একটি মাউস কিবোর্ড, একটা ক্যাসিং দিয়ে আসলে আমি মনে করি যে আসলে খুব ভালো মানে এটা। ফুল প্যাকেজের প্রাইসটা কত রেখেছেন? এটা অনলি 23500 টাকা আপনারা নিতে পারবেন। 23500 টাকায় i5 8 জেনারেশনের এই প্যাকেজটি দিয়ে কি ধরনের কাজ করা যাবে? এই প্যাকেজটা দিয়ে আপনারা মোটামুটি রেঞ্জে সব ধরনের কাজ করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিও এডিটিং, ফটোশপের কাজ, ভিডিও এডিটিং এর কাজগুলো আসলে আমরা যে ভিডিও এডিটিং করতে গেলে 6 করে প্রসেসর লাগে, সেইটা কিন্তু এটা পূরণ করছে। রাইট। এছাড়া তো PUBG, ফ্রি ফায়ার এসব গেম এগুলো অনায়াসে খেলতে পারবে। ঠিক আছে। আর যেহেতু আমি গেমকে ছোট ভাই তোমাকে বলি,
আমি বারবার বলি গেমকে যেহেতু তুমি বললে গেমের কথা বললে পাবজি ফ্রি ফায়ার, আমি ব্যক্তিগতভাবে যেহেতু গেমকে ডিসলাইক করি, এই জন্য আমি আপনাদের বলবো যে পিসিগুলো নিয়ে যাবেন, কষ্টের টাকা দিয়ে পিসি ক্রয় করবেন, সেটা যেন আপনাদের পজিটিভ থিঙ্কে কাজগুলো করেন। আমরা দ্বিতীয় যে প্যাকেজটা নিয়ে কথা বলবো, এটা আসলে আমার সবার প্রিয় রাইজেনের 5600G প্রসেসর। সবার মুখে একদম সবার মুখে মুখে বলতে পারেন। আমাদের দৃষ্টিকোণ থেকে i5 6 জেন, রাইজেন 5600G, i5 10 জেন, এগুলো টপ সেলের পিসি, জাতীয় প্যাকেজের পর্যায়ে পড়েছে। আর এখানে আমরা প্রসেসর হিসেবে যেহেতু রাইজেন 5600G রেখেছি, এই প্রসেসরটা কিন্তু 6 কোর 12 থ্রেড এবং 9 MB ক্যাশের একটা প্রসেসর, এবং এই প্রসেসরটা দিয়ে সব ধরনের লেভেলের কাজগুলো আপনারা অনায়াসে স্মুথলি করতে পারবেন। রেডিয়ন গ্রাফিক্স আছে সাথে, এখানে রেডিয়ান গ্রাফিক্স আছে, আর এই প্রসেসর 3 বছর ওয়ারেন্টি সহ একটি প্রসেসর। আর এখানে আমি মাদারবোর্ড হিসেবে রেখেছি, এই মাদারবোর্ডের বিষয়ে আমি এক্সট্রা ভাবে বলতে চাই। এই মাদারবোর্ডটা কিন্তু মার্কেটে নতুন আসলেও এটি ম্যাক্সানের একটা মাদারবোর্ড, অফিসিয়াল মাদারবোর্ড, এবং 3 বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা B450 মডেলের একটি মাদারবোর্ড। আর আপনারা জানেন যে কোনো কোয়ালিটি, যদি আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করে পিসি বিল্ড করার চেষ্টা করি, যে প্রোডাক্টটা আমাদের কাছে ভালো মনে না হয়, আমরা নিজেরা ইউজ করার পরে ভালো না মনে হয়, সেই প্রোডাক্ট দিয়ে আপনাদের পিসি বিল্ড কখনোই করি না। এখানে স্টোরেজ হিসেবে রেখেছি HP ব্র্যান্ডের 250GB M.2 NVMe, এটা 3 বছর ওয়ারেন্টি সহ একটি M.2 NVMe। আচ্ছা। আর আপনার র্যাম হিসেবে রেখেছি কোশিয়ারের DDR4 8GB 3200 MHz লাইফ টাইমের একটি র্যাম। এই র্যামটাও কিন্তু একটি অফিসিয়াল একটি র্যাম, স্মার্টের ওয়ারেন্টি সহ, স্টিকার সহ, ওয়ারেন্টি লাইফ টাইমের ওয়ারেন্টি সহ র্যাম। আর এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা রেখেছি অভো ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই, এটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ একটি বিগফ্যানের পাওয়ার সাপ্লাই, এবং এই পাওয়ার সাপ্লাইটা মোটামুটি রেঞ্জের জন্য বেটার একটি পাওয়ার সাপ্লাই আমি মনে করি। এই প্যাকেজটা চালানোর জন্য তো এনাফ। আপনারা তো প্রতিদিন বিল্ড করে থাকেন। আর আমি অনেক ক্ষেত্রে বলি, যাদের বাজেটটা বাড়াতে পারেন তারা সেই ক্ষেত্রে আপনারা দেখা যাচ্ছে এর থেকে আপডেট যে পাওয়ার সাপ্লাইগুলো, সেই পাওয়ার সাপ্লাই নিলে আপনাদের পিসি কখনো, অর্থাৎ আমি কিছু জায়গায় বলি, পাওয়ার সাপ্লাই ইনভেস্ট করলে এই ইনভেস্টটা আপনাদের বৃথা যাবে না। রাইট। আর এটার সঙ্গে কেসিংটা থাকবে খুবই স্পেশাল। এখানে ক্যাসিং হিসেবে 335 একটি ক্যাসিং, 335 মডেল একটি ক্যাসিং, এটা কিন্তু ARGB ক্যাসিং। এটা কালারটা কিন্তু চেঞ্জ হবে, এবং সামনে কিন্তু 3টে ARGB ফ্যান আছে, পিছনে একটি ফ্যান আছে, এবং ম্যাক্স যেহেতু 5600G একটু হিট হয়, অনেকেই আপনারা জানেন, এই জন্য কিন্তু আমরা এই ক্যাসিংটা রেখেছি। পর্যাপ্ত বাতাস আউট ইন হতে, সিস্টেমটা ভালো থাকবে। সাইডে তো আপনার টেম্পারড গ্লাস, এখানে কিন্তু সাইডে টেম্পার গ্লাস আছে, আর উপরেও কিন্তু চাইলে আরো 2টা ফ্যান লাগানো যাবে, এবং এখানে ডাস্ট ফিল্টার আছে। হ্যাঁ। আর এখানে USB 3 আছে, USB 2 আছে, এবং LED বাটন আছে, পাওয়ার বাটন আছে। আর এখানে মাউস কিবোর্ড হিসেবে রেখেছি আপনাদের প্রিয় iMice-এর N300 কম্বো প্যাক, একটি বাজেটের ভিতরে কম্বো সেট, ওয়ারেন্টি 1 বছরে থাকবে। আচ্ছা, 5600G জাতীয় প্যাকেজ, এইটার প্রাইসটা কত রেখেছেন? এই প্যাকেজটা অনলি আপনারা নিতে পারবেন 30,500 টাকায়। 30,500। আর প্যাকেজের প্রাইসগুলো কি একদম ফিক্সড? এখানে আসলে রেটটা প্রোডাক্টের ক্ষেত্রে একটু এলোমেলো করলে রেটটা কমে যায়। এখানে NVMe জায়গায় একটা চাইনিজ NVMe দিলে, এখানে এই ক্যাসিংটার জায়গায় এর থেকে একটু লো কোয়ালিটির ক্যাসিং দিলে দেখা যায় যে এইটা অনেক কমে যাবে, 2-3,000 টাকা কমে যাবে। তবে কোয়ালিটি হিসেবে রেখে ভালো প্রাইস অবশ্যই। তৃতীয় যে প্যাকেজটা নিয়ে কথা বলবো, এটি আসলে অনেক ভালো একটা প্যাকেজ। এটি i5 12 জেনের একটা প্যাকেজ। এটি প্রসেসরটা 12400 মডেলের একটি প্রসেসর, এটি 6 কোর 12 থ্রেড এবং 18 MB ক্যাশের প্রসেসর। এখানে এই প্রসেসরে USD 730 গ্রাফিক্স আছে, অর্থাৎ আপনারা এই প্রসেসরটা দিয়ে প্রফেশনাল যে কাজগুলো, সব ধরনের কাজ করতে পারবেন। আর আমি একটা কথা বলি রবিন, আমরা যত হাই রেঞ্জের পিসি কিনি না কেন, এইটা অনেকে আমাকে প্রশ্ন করতে পারে যে যত হাই রেঞ্জের 1 লাখ 1.5 লাখ টাকা পিসি কিনি না কেন, আমরা যদি সেই ধরনের প্রফেশনাল কাজ করি, গ্রাফিক্স কার্ড লাগবেই। এটা কিন্তু অনেকে আমরা জানি না, আমরা 1 লাখ টাকার পিসি কিনবো, আমি এই পিসি দিয়ে কিন্তু সব কাজ করতে পারলেও কিন্তু করতে পারবো না ওইভাবে, স্মুথলি করতে পারবো না। সেক্ষেত্রে আমার কি লাগবে? একটা দামি একটা গ্রাফিক্স কার্ড যখন লাগাবেন তখন সব ধরনের কাজ হবে। এটা একদম সব ধরনের, মানে যে কোনো লেভেলের কাজ করা যাবে। হ্যাঁ, গ্রাফিক্স কার্ড ছাড়াও এই পিসি দিয়ে আমার একটা বিশ্বাস, আপনাদের যে ডিমান্ড করবে যে কাজটা, সেই কাজটা অনায়াসে করা যাবে। কার্ড হলে আরো প্রফেশনালি হয়ে যায়। আর এই প্রসেসরটা 3 বছর ওয়ারেন্টি সহ কিন্তু একটি প্রসেসর, বক্স প্রসেসর, এটা বক্স ইনটেক একটা প্রসেসর। ঠিক আছে, ওয়ারেন্টি 3 বছর। এখানে মাদারবোর্ড হিসেবে রেখেছি, দেখো এই মাদারবোর্ডটা কিন্তু গিগাবাইটের B760DS3 মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা অফিসিয়াল একটি মাদারবোর্ড, এবং 3 বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এই মাদারবোর্ডে 4টি র্যাম স্লট আছে, 4 র্যাম স্লট আছে, 2টা NVMe স্লট থাকবে, 2টা NVMe স্লট থাকবে। আর এই মাদারবোর্ডে আপনারা যদি 8GB করেও নেন, তাহলে 32GB র্যাম, 16GB করে নিলে 64GB র্যাম, এবং 16 করে নিলে আপনার 32GB নিলে 128GB র্যাম আপনারা এই মাদারবোর্ডে ইউজ করতে পারবেন। স্টোরেজ হিসেবে রেখেছি কিন্তু 500GB
এসপি ব্র্যান্ডের একটি M.2 NVMe, মানে জাতীয় স্টোরেজ, জাতীয় স্টোরেজ বলতে পারেন। X900 500 জিবি, মানে এই কনফিগারেশনে 500 জিবি এসএসডি তো লাগবেই। আর এটা কিন্তু 3 বছর ওয়ারেন্টি সহ একটি M.2 NVMe। এখানে আমরা র্যাম হিসেবে রেখেছি, এটাও জাতীয় র্যাম বলা যায়, কোর্সিয়ারের DDR4 8GB 3200 মেগাহার্টজের একটি র্যাম এবং লাইফ টাইমের একটি র্যাম। স্মার্টের স্টিকার থাকলে বোঝা যাবে যেটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ। এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি ডিলাক্স ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটা 3 বছর ওয়ারেন্টি সহ একটি পাওয়ার সাপ্লাই, 400 মডেল, 5450 মডেল একটি পাওয়ার সাপ্লাই, 80+ ব্রোঞ্জ পাওয়ার সাপ্লাই, ওয়ারেন্টি 3 বছর, 3 বছরের ওয়ারেন্টি পাবেন। এটাও কিন্তু এটা স্মার্টের প্রোডাক্ট, 450 ওয়াটের, 450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। 1650 সুপার এই ধরনের কার্ড কিন্তু এটা মোটামুটি রেঞ্জের যে কার্ডগুলো আছে 4GB 4GB 6GB 8GB এই পাওয়ার সাপ্লাই দিয়ে আপনি চালাতে পারবেন। কেসিংটা থাকবে খুবই স্পেশাল, আর কেসিংটা থাকবে আসলে ডিও ডাইনামিকের একটা কেসিং। এই কেসিংটা কিন্তু স্ট্যান্ডার্ড মানে একটা কেসিং। এই কেসিংয়ে কিন্তু দেখাও রবিন, এটা কিন্তু ARGB ফ্যান চাইলে অফ করে রাখা যায়, অফ করা যাবে এবং কালারটা কিন্তু চেঞ্জ করা যাবে। আচ্ছা, কয়টা ফ্যান থাকবে? এটা কিন্তু 5টা ফ্যান, আরো ফ্যান এখানে ইন করার সুযোগ আছে। 5টা ফ্যান থাকবে ARGB ফ্যান। আচ্ছা, এইটার পাশে বড় একটা কেসিং দেখা যাচ্ছে, এইটাও কিন্তু রিভেঞ্জারের বেস্ট ডাইনামিক একটা কেসিং। এটা বড় ভাই বলা চলে, হ্যাঁ এটা এর বড় ভাই বলা চলে। এটা 10 ফ্যানের একটা কেসিং। এখানে আমরা যে অ্যামাউন্টটা করছি এখান থেকে অনলি 1000 টাকা বেশি দিলে, আপনারা এই কেসিংটা পাবেন। অনলি 1000 টাকা। 1000 টাকা প্যাকেজের সঙ্গে যে প্রাইসটা আছে, প্যাকেজের সাথে নিলে আপনারা 1000 টাকা বেশি দিলেই আপনারা ওই কেসিংটা নিতে পারবেন। এটার সাথে কিন্তু 5টা ফ্যান, এটাতে 10টা ফ্যান প্লাস এইটা কেসটাও কিন্তু ATX বড়, মানে যারা ATX বিল করবে তারা চাইলে কিন্তু নিতে পারে, এটা নিতে পারবে 1000 টাকা। ঠিক আছে। আর এখানে মাউস কিবোর্ড হিসেবে রেখেছি মার্ভো ব্র্যান্ডের একটি মাউস কিবোর্ড। এইটা আপনারা দেখছেন CM306 মডেল একটি মাউস কিবোর্ড। এখানে মাউস কিবোর্ড এবং এক সুন্দর একটা মাউস প্যাড আছে এবং 1 বছর ওয়ারেন্টি পাবেন এই পিসের সাথে এই মাউস কিবোর্ডটা নিলে। আর আপনারা এই প্যাকেজটা আমাদের কাছে নিতে পারবেন অনলি 54500 টাকায়। 54500 টাকা, 54500 টাকায় i5 12 Gen 500GB NVMe 760 DS3 মডেলের মাদারবোর্ড, 450 80+ ব্রোঞ্জের একটা পাওয়ার সাপ্লাই, এই ধরনের ক্যাসিং এবং এই মাউস কিবোর্ড দিয়ে আপনারা অনলি 54500 টাকায়। 55500 টাকা হলে কিন্তু এই কেস দিয়ে বিট করা যাবে। হ্যাঁ, এখানে 55500 টাকা হলে আপনারা এই কেসটাও নিতে পারবেন। এইটার ডিজাইনটা কিন্তু খুবই এগ্রেসিভ, ঠিক আছে? এটা নেওয়ার পর কিন্তু লুকটা চেঞ্জ হয়ে যাবে। আজকে যে 3টা প্যাকেজ ছিল চাইলে তো সবাই কাস্টমাইজ করে নিতে পারবে। আসলে এইগুলো আমরা যেহেতু আপনাদের ডেমো দেখাই, দেখানোর জন্য বোঝানোর জন্য আপনাদের পিসি আপনারা দেখে শুনে নেবেন, আপনাদের ডিমান্ড অনুপাতে আমরা হাতে আপনাদের পিসিগুলো তুলে দিতে পারবো ইনশাআল্লাহ। কারো বেশি থাকলে কম থাকলে বাজেট বললে এটা কম বেশি করে নেওয়া যাবে, অবশ্যই সেই সুযোগটা আছে। আর যারা ডেলিভারির মাধ্যমে নিতে চাচ্ছে অনলাইনে অথবা শপ ভিজিট করে, তাদের জন্য সিস্টেমটা কি? আমি আপনাদের ইনভাইট করি অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করে পিসি ক্রয় করেন। আর যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে যারা আছেন এই অবরোধ হরতালের ভিতরে, আমাদের বিষয়ে খোঁজ খবর নেন। আসলে আমাদের এটা কিন্তু একটা পিসি বিল্ডের একটা প্রতিষ্ঠান, আমাদের কিন্তু বিশ্বস্ততার সহিত আমরা দীর্ঘদিন এখানে বিজনেস করছি, বিশ্বাসে অনেক কিছু। আর আমাদের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি আমরা সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে দিয়ে থাকি, আফটার সেল। আর আমাদের কিন্তু রয়্যাল কাস্টমার বেশি, এইটা হওয়ার কারণ আমাদের সার্ভিস ওয়ারেন্টি এবং আমাদের কিন্তু আপনাদের কমিউনিকেশন কখনো গ্যাপ হবে না ইনশাল্লাহ। যে 2টা নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই তো হোয়াটসঅ্যাপ থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। ওই নম্বরে যোগাযোগ করে আমাদের সাথে কন্টিনিউ আপনারা যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে, যে কোনো প্যাকেজ যে কোনো বাজেট বিল চাইলে ঢাকার বাইরে থেকে নিয়ে ছোট ভাই, আমাদের কিন্তু আপডেট পিসিগুলো আমরা বেশি আসলে সেল করি, হয়তো তুমি জানো। আপনারা আমি বলবো ইনভেস্টকে কমায়েন না, ইনভেস্ট কিছু বাড়িয়ে আরেকটু আপডেট পিসি নিলে এটা কিন্তু কাজে লাগবে। জি, তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।